ওয়েলকাম এভরিওয়ান টু মাই চ্যানেল ক্যান্ডিডা সিম্পল কুকিং। আজকে তৈরি করব চিকেন থাই স্যুপ। চিকেন থাই স্যুপ তৈরি করার জন্য ম্যাগি রেডিমেড প্যাকেট নিয়েছি 2টি। পাত্রে পানি নিয়েছি 4 কাপ। এবার ম্যাগি থাই স্যুপ প্যাকেটের মিশ্রণটি দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। পাত্রে তেল নিয়েছি 2 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোট টুকরো করে কাটা মুরগির মাংস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ও স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পাঁচ থেকে 6 মিনিট হাই ফ্লেমে মুরগির মাংসের টুকরোগুলো ভেজে নেব। পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব স্যুপের মিশ্রণটি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঘন হওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকব। অনেকটা ঘন হয়ে এলো। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তৈরি করে দেখালাম ম্যাগি স্যুপ প্যাকেট দিয়ে মজাদার চিকেন থাই স্যুপ। আশা করি ভালো লাগলো। বিদায় জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।